গত ভিডিওতে আমরা তিতিরের পাথরের মতো শক্ত ডিমের সঙ্গে কোয়েল পাখির নাজুক ডিমের যুদ্ধ লাগিয়েছিলাম। ওপর থেকে ফেলার সঙ্গে সঙ্গে এই পাথরের মতো শক্ত ডিম হওয়া সত্ত্বেও চূর্ণ বিচূর্ণ হয়ে ধ্বংস হয়ে যায় তিতিরের ডিম। তবে নাজুক হওয়া সত্ত্বেও যুদ্ধে জিতে যায় আমাদের কোয়েল পাখির ডিম। কোনো ভাই বন্ধু বলেছেন যে কোয়েলের ডিম নাকি সেদ্ধ করা ছিল, তাই কিচ্ছুই হয়নি। আজকে আবার আপনাদের ভাষ্য মতে সেই সেদ্ধ করার ডিমকে আবার ড্রপ করব, তারপর দেখবো যে সেটা কতটুকু সেদ্ধ করা ছিল। ওই ঢিসুমাই বুঝুম, আপনাদের সেই সিদ্ধ করার ডিমের অবস্থা একবার দেখুন। ওয়াও, সে পড়ে যাবার সময় হয়তোবা ভয় পেয়ে আবার তাজা হয়ে গিয়েছে। আপনাদের দেয়া সেই মিথ্যা অপবাদের জন্য বেচারা ডিমকে আজ শহীদ হতে হলো। লল।